আপনাদের আলোকমালা সুসজ্জিত মহান মঞ্চে দীর্ঘদিন ঝাড়খণ্ড বাংলার কারণ সৃষ্টিকারী উদীয়মান তরুণ নৃত্যশিল্পী ওস্তাদ প্রসেনজিৎ সিং মুন্ডা।
আমাদের ঘটন কে করে খণ্ডন। এমন সময় রাজা দুর্যোধনের একমাত্র কন্যা, নাম তার লক্ষণা, তার প্রিয় সখীদের সঙ্গে রয়ে নিজ পিতার ফুল বাগান দিয়ে করেছে না গো মা। সত্যি নাকি দিনে দেখা যায় পেরেছে যে করেছে ভাই কেমন কেমন আরে যাতে তারা যায় গো প্রীতি ছাড়া পেরেছে যে করেছে ভাই বলো বলো আরে যাতে তারা যায় গো
এই ছেলেকে যুবক মদের ফুল বাগান বাগান করে থাকবো তার উপরে যদি বাগান হইল আলোকিত মনমর হইল চঞ্চল সখীগণ আমি তারে বাজি গাছ আছি কে যুবক কেন বা মদের ফুল বাগানে করে থাকবো শেখেরা দুর্নি তুমি তাই যাও ততক্ষণ বড় আমরা ওই বৃক্ষায় বসে অপেক্ষা করি শোনা দুর্নি তাই তুমি যে কাজ করে আমার নিকটে এসো তোমার অপেক্ষায় আমরা ওই বৃক্ষায় বসে দিলাম আর সখীগণ তোমরা তাই যাও আমি যুবককে কাজ করে এই মনে তোমার দিকে রাত্রি যাও কাজ করে বৃক্ষায় বসে অপেক্ষা করো আমি তো নামের যুবকের যে কাজ করার জন্য বলো বলো যুবকে তুমি বিনা অনুমতিতে কেন এসছো আমাদের ফুল বাগানে মানি যদি পায় দেখিতে অস্থি করে ব্যবসা খাবে পিতামাই বলতে পেরেছ সররাজে শ্রীকৃষ্ণের সন্তান আমি সাম্যময় নাম শিব পুজো লাগিয়ে আমি বাগানে ফুল তুলে রাখছিলাম অনুমতি না পাইলে আমি ফিরে চলে যেতে থাকবো না আমি ফিরে চলে আমি तुझे देखा तो जाना जाना प्यार होता है दीवाना जाना तेरा बाहों में मर जाना আমি যে তোমাকে প্রথমে দেখে তোমার রূপে গুণে মুক্ত হয়েছি তাই তো আমি তোমার মনে প্রাণে ভালোবেসেছি তুমি আমায় কথা দাও তুমি আমায় করবে ভুলে যাবে না আমার ভালোবাসা একটু দায়িত্ব করবে না না তা হয় না হতে পারে না কারণ তুমি হলে আগার গুলালি আর আমি হলাম সামান্য গুয়ার বংশ ভাব এই ব্যাপারে তোমার পিতা জানতে পারে তাহলে তুমি জানো সঙ্গে সঙ্গে আমার থেকে না এই বাগের আমার ফুলগুলো উপরে প্রয়োজন নেই আজ আমি মহাদেবের পুজো হতে বলতে থাকবো রাখবো না আমি মহাদেবের পুজো হতে বলতে থাকবো আমি তো জানাচ্ছি না আমি আমি যে তোমাকে প্রথমে দেখে আমি তোমার রূপে গুণে মুগ্ধ হয়েছি তাই তো আমি তোমার মনে প্রাণে ভালোবেসেছি তাই তো আজ থেকে তুমি হলে আমার হৃদয় তুমি হলে আমার মন তুমি আমার জৈব তুমি আমার জীবন তুমি আমার কথা তুমি আমার পরকাল আমি যে সত্যি তোমার খেলায় মনে বাঁচতে পারবো না আমি যে তোমার খেলায় মনে বাঁচতে পারবো না আমি মরে যাবো আমি সত্যি পারবো না আমি মরে যাবো তারা করে না যা হয় না হতে পারবো তবু আত্মহত্যাকে মহাত্মা আমি তা হতে দেবো না আমি পুরুষ হয়ে তাদের কাছে হার মারতে পারি না তবে হারতে পারি সত্যি করে আমি তোমার ভালোবাসায় মুক্ত হয়ে আমি যে তোমাকে হৃদয় দিয়ে ভালোবেসে দেবো তাই তো আজ আমি তোমার যেমন তারিফ পত্রিকা করছি হাত ঘিরে লাগাতে চন্দ্র সূর্য গ্রহ তারা তেত্রিশ করে যাবো না এতে যে মৃত্যু হই হাসি বলতে নিজের মৃত্যুর বরণ করবো তো আমি যে তখন তোমার ভালোবাসাকে বঞ্চিত হয় হলদির চোখে থাকতে পারবো না আমি হলদির সঙ্গে থাকতে পারবো না আজ থেকে আমার তুমি হলে আমার আমি হলে হব তোমার আমাদের ভালোবাসা যেন নতুন হয়ে যাবে জন্ম জন্মান্তর যুগ যুগ ধরে কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না যায় কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না এই সারা
বন্ধু তুমি ছেলে আমার মনে রাখবে তুমি ছেলে আমার আমার যে পুরুষ জাতিকে বড় ভয় হলো আমার সাথে ভালোবাসা করে এবার তুমি যদি আমায় কইতে ভুলে যাও তাহলে জানো আমি কি করবো রাজকন্যা? যদি এই ভুল বুঝে চলে আর যত মুখ থেকে তা সত্যি কিনা তুমি কিনা একা কিনা সময় ফুলের বাগানে দেখছি আমরা কে যারা লুকিয়েছে তাকে যারা ওরা লুকিয়ে রেখেছে রাজকুমারী তুমি সত্যি বলে দাও তোমার আরবে কে লুকিয়েছে কাকে তুমি লুকিয়ে রেখেছো ওরে মালিক ওরে শিকারী ওরে প্রহরী হে যে হলো আমার প্রাণীর প্রিয় আমার বন্ধু রাজকুমারী কোন পুরুষ পদ জানতে পারে না এই ব্যাপার যদি রাজা দুর্যোগ জানতে পায় তাহলে আমাদের শেষ হবে এই সংবাদ কিন্তু শুভ সমাচার তবে এই সমাচার মধ্যে রাজা দুর্যোগ হবে ফুল বাগানে ঘটনা শুনতে পেয়ে ক্রোধিত হয়ে রাজা দুর্যোধন তার নিজের ফুলবাড়ি করছে না তুমি কিনা একা কিনে সময় ফুলের বাগানে দেখছি লুকিয়ে থেকে তুমি বলো যুবক তোমার সত্যি পরিচয় কিবা নাম কোথায় ঘাম কিবা কিন্তু মামা ফুল বাগানে করেছে আমি নন্দ বলে নাতি সুলতান শিবপুর
পুজো লাগিয়ে আমি এই বাগানে ফুল তুলতে আসলাম। মিথ্যাবাদী করে বসে হরিষ্ঠ বিশ্ব আমার ফুল বাগানে প্রবেশ করে আমার মেলামেশা করতো। অনেক রকম তোকে তো আমার ইচ্ছে করতে তোর নামে করবে। তুমি আমার শোনো না বাবা, কোনো অপরাধ নেই বাবা। বাবা তুমি দয়া করে ছেড়ে দাও বাবা, কিন্তু বেরো না বাবা, কোনো অপরাধ নেই না না বাবা না। তুই কোথায় যাবি সরকার? অনেক গুলাম তুই জানিস শ্রীকৃষ্ণ আমার পরম শত্রু, আমার বিপক্ষ বান্ধবের সারথী। ওরে গুলাগার তোকে দেখার ইচ্ছে করতে তোর মুখে আসবে। বাবা বাবা তুমি আমার শোনো বাবা, আমার শোনো বাবা, বাবা আমি তোকে ভীষণ ভালোবাসি বাবা। বাবা তুমি দয়া করে মেরো না বাবা, আমি যে প্রকার সহ্য করতে পারবো না বাবা। তুমি দয়া করে একে ছেড়ে বাবা, আমার সম্মুখে কখনো কোনো উত্তর করতে লজ্জা হলো না, চাষ হলো না। ওরে হতে ভাবে তোকে আমার মেয়ের জন্য খেতা করে আমার আমার বাবা বাবা তুমি যত পারো আমার উপর প্রতিশোধ না বাবা, তবু দয়া করে এর বিনিময়ে একে তুমি ছেড়ে দাও বাবা, একে তুমি মেরো না বাবা। বাবা আমি সত্যি বাবা একে ভীষণ ভালোবাসি বাবা, আমি কি ভীষণ ভালোবাসি, আমি কিছু বাঁচবো না বাবা, আমি কিছু বাঁচবো না, আমি মরে যাবো বাবা। বারবার আমার সম্মুখে যখন কোনো হত্যা কত লজ্জা হলো না, আমার সহ্য হয় না। এই তার সময় পরে হলো আমি তোমার আদিতে যাও, আমার এক গুণাঙ্গারি মেয়েকে এখান থেকে নিয়ে গিয়ে একে একে রাত তুমি আমার ছেড়ে দিয়ে ওরা রাখতে দাও। আমি তো ছেলে কোন টাকা বলে বলবো জায়গায় বুঝি ভালোবাসার শেষ করে দাও রাজকন্যা। না বন্ধু না আমি যে তোমাকে মুহূর্তে ভাবতে পারবো না, আমি যে তোমাকে পারবো না গো বন্ধু, আমি যে তোমাকে দুষ্ট দানবের হাত থেকে রক্ষা করতে পারলাম না গো। আর বুঝি তোমার সাথে আমার কোনোদিন দেখা হবে না, এই দেখায় বুঝি তোমার সাথে আমার শেষ দেখা। বন্ধু আমি সত্যিকারে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকি, তাহলে আজ আমি তোমার নিকটে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি আমি এই জন্মে না হই, আমি তোমার জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করবো, আমি তোমার জন্য জন্ম জন্মান্তর অপেক্ষা করবো, যুগ যুগ ধরে অপেক্ষা করবো। তুমি শুধু আমার, তুমি আমার, তুমি আমি নাই
জনম ইউটিউব ভাঙিয়ে দেবেন না কোথায় যাবি? আমি যাবো ভাই যাবো দারোগা যাবে না, আমি যাবো ভাই যাবো আর কোনদিন ভুল করে আসবে না। আমি আর কোনোদিন ভুল করবো আসবে না যা শোনাচ্ছে না, যা ফুটে ফুটে পাই চলে যা। আমি যাবো যা যা যা, আমার ঠিক চলে যাবো যা আমি কোনোদিন আসবো না যা তুই মনে করছে রাজা দুর্যোধন তোকে জামাই আদর করে বিদায় দেবে, তাই না? কিন্তু না, গুণাগার তুই জানিস শ্রীকৃষ্ণ আমার পরম শত্রু, আমার বিপক্ষ বান্ধবের সারথী। উনি গুণাগার, আমি তোকে ছেড়ে দেবো গুণাগার, আমি তোকে ছেড়ে দেবো। আমি দয়া করে ছেড়ে দেবো মহারাজ, আমি পারবি না মহারাজ, আমি দয়া করে ছেড়ে দিই, আমি দয়া করে ছেড়ে দিই। আমি হস্তিনারায়ণ দুর্যোধন, আমার নামে ডাকে ত্রিভুবন। ওরে গুণাগার, আমি তোকে এমন শাস্তি দেবো, এই কৃষ্ণদেবের শ্রীকৃষ্ণ দ্বারা পৃথিবীর সমস্ত জীবজন্তুর পর্যন্ত ভয় থরথর করে যাবে। সকল জানে রাজা দুর্যোধনের কত ভয়ঙ্কর, কত নিঠুর। আমি তোকে সহজে ছেড়ে দেবো না মহারাজ, আমি মানবিনি মহারাজ, আমি তো একে ছেড়ে দিই মহারাজ, আমি তোকে সহজে ছেড়ে দেবো না। আমি হস্তিনারায়ণ দুর্যোধন, আমি প্রথমে প্রতিজ্ঞা করছি আমার পরম শত্রুটিকে যে বর্তমান বাঁচতে দেবো না, তবে বাঁচতে দেবো না বাবা, আমি বাঁচতে দেবো না। আমি তোমার আদেশ দিলাম, এই গুণাগারের কথা খাট মারতে মারতে পেরে তামাকে একে দিন দিন করে আমি যে কোনো সহ্য করতে পারছি না মহারাজ, আমি মরে এখনো পর্যন্ত তোর মৃত্যু হলো না বাবা। রাজা দুর্যোধনের মেয়ের সাথে ভালোবাসা, প্রেম মহব্বত, কিন্তু আমি হস্তিনারায়ণ দুর্যোধন, আমি তোকে বাঁচতে দেবো না বাবা, আমি বাঁচতে দেবো।
আমি তোকে বাঁচতে দেবো না রে বাবা, আমি বাঁচতে দেবো না। আমি হস্তিন রাজা দুষ্ট ভারত, আমি নিষ্ঠুর, আমি পাষণ্ড, আমি রাজকুমারী, তুমি কোথায় আছো, কেমন আছো? একবার এসে দেখে যা রাজকুমারী, তোমার ভালোবাসা কত সুখে আছে, কত শান্তিতে। সাথে এইবারে দেখে যাও আমার লোকে, আমি কত সুখে দেখে যাও আমার লোকে, কত আমি তোকে খুব সুখে রাখবো রে বাবা, আমি তোকে খুব শান্তিতে রাখবো ওরে বাবা। আমি না হস্তিনা রাজা দুর্যোধন, আমি আমি তোকে খুব সুখে রাখবো রে বাবা। তুই জানিস বাবা, জানিস স্বর্গের উপরে বিছানা করা আছে বাবা, তুই সেই স্বর্গের উপরে ফুল সজ্জার উপরে চিরদিনের মতো তুই ঘুমিয়ে যাবি বাবা। আমি যে তোকে আদর করে ঘুম পাবি যাবো বাবা, আমি আমি খুব করি না, আমি আমার মেয়ের সাথে ভালোবাসা করার কি অপরাধ? তার তোমার পিতা কৃষ্ণ, তোমার পিতা কৃষ্ণ, তাকে আমি বুঝিয়ে দেব, আমি তোকে ভাসতে দেব। তোরা সকলে একটা কাপুরুষ, একটা নরক, এত করে ধর্মের সামান্য যুবকে হত্যা করতে পারলি না, কিন্তু আমি তোকে ভাসতে দেব না। আমি তোমার দিলাম এই মুহূর্তে তোর জল ধার করে এর কথা বলতে পারছি না।
হারিকা রয়েছে এই হারিকাতে যুবকে দেওয়া হবে ওই যুবকে হত্যা করে তারা মনুষ্যের হিসেবে পাঠিয়ে দেবে আমি তোমাকে বহু পুরস্কারে প্রচার করবো আমি তো হলাম নরখাতি দলভার যার মনে ব্যবধান সঙ্গে সঙ্গে তোমাকে আমি বিখণ্ড আমি তোমার নদী পায়ে তরণ করতে চললাম তুমি তখন আমার বন্ধুকে চিন্তা চলা আমার বন্ধু তুমি আমার শুভ ঘাটি বাধা দিও না কারণ তোমার পিতার আদেশ এই গুলাঙ্গকে হত্যা করে তার মধ্যে পাঠিয়ে দিয়ে মোহনে যদি বহুত বন্ধু কাঁদবে কোনো অপরাধ নেই চললাম আমি দেখে ভীষণ ভালোবাসি চললাম আমি সত্যি কিছু বাঁচবো না চললাম আমি কিছু বলে যাবো তুই বেরোতে চললাম তুমি বারবার আমার শুভ কাজে বাধা দিও না কারণ আমি হলাম নরখাতি দলভার নরবলি করে কামাইকা একে আমি বড় বকরোর শিবদের কথা বলে
সন্তানকে হত্যা করতে চাও? কি আমার সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান আমি করেছি অন্যায়, করেছি বিপদে, আমায় দয়া করে ক্ষমা করো ভগবান, আমায় দয়া করে ক্ষমা। ওঠো ওঠো জল্লাদ ওঠো, তোমার কোন অপরাধ নেই। আজ আমি তোমাকে পূর্বের অভিসম্পাদ থেকে মুক্তি করলাম। তাই জল্লাদ তুমি সহজ আমার গলুকে আশ্রয় নাও, তুমি সহজ আমার বৈকুণ্ঠ ধামে আশ্রয় নাও। তাই চলো ভগবান, আমি আপনার অনুমতিতে আমি আপনার গলুকে আশ্রয় নাও ভগবান, আমি আপনার ওই বৈকুণ্ঠ ধামে আশ্রয় নিলাম। আমি তোকে মুক্ত করে চলে এসেছি। ওঠো বাবা ওঠো, आओ आओ रे आओ। तू कितना बढ़िया वीर है रे, अरे तू कितना बढ़िया वीर है। तू क्या समझ रहा दूसरा लड़का को मार डाले का रे, इतना बढ़िया हिम्मत वाला है। अरे मैं तो बूढ़ा बदल इलाका का मैं डॉन हो रे डॉन हो। अरे ऐसा मार मारूंगा, ऐसा मार मारूंगा 3 साल तक तू खट्टी छड़े नहीं होगा रे, तू खट्टी छड़े नहीं होगा। अगर हिम्मत ना हो मेरा साथ फिर जाओ रे फिर जाओ। जय मां श्री कथा, जय मां श्री बेटू, जय मां श्री देवी। आओ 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 करने के लिए। अरे एक गुस्सा में, अरे एक गुस्सा में तू 4-5 खत्म कर दिया रे। अरे चमचे का तू कहाँ कितना हो रे? अगर हिम्मत बताओ मेरा साथ भेजा, आओ मेरा साथ भेजा, अगर हिम्मत बताओ कोई देखा पाला। अरे तू क्या समझ रहा है? तेरा जोर से मैं भाग जाऊंगा रे। अरे मैं भागने वाला थोड़ी थोड़ी मैं पलट हूँ। अरे मेरा जोर से तुम भाग गया रे, तुम भाग गया। आओ मेरा जोर से तो काशी का हो रहा हो। राम तो आओ हिम्मत आओ, मैं पलट हूँ। अरे मेरा सदा है क्यों? अरे पलट आ गया, अरे पलट आ गया, अरे दोनों पलट आ गया। तो अपना तर्क, ये तो अपना अहंकार, आपनी हमारे संतान जो हत्या करते जान। अच्छा बोलो लेकिन आता दुर्योधन हमारे संतान अपराध की सुनो सुनो, तुम्हारे कुलंगार संतान चुपी चुपी हमारे फूल बागाने प्रवेश करे हमारे मेरे सामने অবৈধভাবে মেলামেশা করছে, আমার মেয়ের মন চুরি করছে, আমার মেয়ের সাথে ভালোবাসা করছে। ওকে আমি ছাড়বো না, ওকে আমি নিজের হাতে হত্যা করবো। দুর্যোধন এত দর্প কিন্তু ভালো নয়। আচ্ছা বলো দেখি রাজা দুর্যোধন, আপনার মেয়েকে ভালোবাসার অপরাধের জন্য যদি আমার সন্তানে বলি হয়, তাহলে এই ভালোবাসা তো আপনারও মেয়ে করেছিল, তাহলে আপনার মেয়ের কেন বলি হলো? তাকে কেন দেখেছো রাজপ্রাসাদে বন্দী করে? রাজা দুর্যোধন আপনি হলে কেবল হস্তিনার রাজা, হস্তিনার বিচারক, আর আমি হলাম ত্রিজগতের বিচারক। রাজা দুর্যোধন আপনার সাথে কেবল আমার শত্রুতা, আমাদের সন্তান আমাদের মেয়েদের উপর নয়। এত যদি আমার উপর শত্রুতা হলে তো আজ নরক্ষেত্র শত্রুতা মেকে দেওয়া।
আমি আপনাকে বহু পূর্বে ক্ষমা করেছি। আপনার সাথে কেবল আমি উপলক্ষ যুদ্ধ করছিলাম। শোনো না জাদুদূত, আমার কথা শোনো। আপনার একমাত্র আদর কন্যা লক্ষ টাকা আমাদের সাম্যর হাতে সম্প্রদান করুন। আমাদের সাম্যর হাতে বিবাহ দিন। তাই করবো আমি, তাই করবো। আমার একমাত্র আদর কন্যা মা লক্ষ টাকা আমি সাম্যর হাতে সম্প্রদান করবো। আমি সাম্যর সাথে বিবাহ আমরা বললে না আল্লাহকে ভালোবাসাই করে না আমি ছোট ছাবো, ছোট চা আমি আমার বাপের বদলাই বাপের কথা মারার সময় বাপের কথা ছিল না লোকের ভগবতী মরে গেলে অনেক ক্ষতি কি নির্দিষ্ট মাছের আমার একমাত্র কন্যা লক্ষণাকে বছর সুসজ্জিত করেছ। লক্ষণা করে সাম্যর হবে আজ শুভ বিবাহ অনুষ্ঠান। আমি হাসতে হাসতে তবু আমি করবো না বাবা। ভগবান মৎস্য মাত্র খেল আজ তোমার কান্না ছিল মাগো। আমি যে তোমাকে সাম্যর হাতে সমাধান করবো মা। আমি তোমাকে সাম্যর হাতে বিবাহ দেব বাবা। সাম্য আমার অপরাধের জন্য তুমি আমার মেয়ের উপর প্রতিষ্ঠা দিলে না বাবা। তাকে তুমি চিরজীবন মতো জীবন হিসেবে গ্রহণ করো বাবা। তাকে জীবন হিসেবে গ্রহণ করো। এদিকে রাজা নিয়ে চলে গেল। আমি সারা পরের বউকে ভাইতে ভাইতে আমার নিজের বউর কথা কি মনে নেই। আমি বহুটাকে নিয়ে পরম দেখতে আসেছি। আমি পরের বউ ভাইতে ভাইতে নিজের বউটা বুঝে গেছি। সবাই চলে গেল। আমি বহুটাকে মনে করি তাকে ধরে টানিয়ে দেখিয়েছি। বাবা
তাহলে আমার বহুটা কোথায় গেল? এই কিনে বহুটাকে বৈশাই দিন এটুকু হবে কুটুম বিলার সঙ্গে চুয়ান খাতাটুকু গেলে এ বাবা কোথায় গেল? বহুটা হ্যালো জানলো বলে টাকার গয়রে আমার সোনালি তোর বৌদিকে দেখলি রে? দেখি দাদা, হাই দেখ তোরা কিছু হাসতে মনে হয় কেন বলে তোর বৌদিকে দেখলি? দেখি দেখ দেখ সকালে ঘুষ দিব তোরা ঘুষ করছেন বলে দেবে। अरे छोटा बच्चा समझ के हमको नाटक खाना रे चॉकलेट दीजिए बिल्कुल दीजिए छोटा बच्चा समझ के हमको नाटक खाना रे आइसक्रीम दीजिए कौन बोला जानो लोग बोलते हैं तर बोली के देखली रे নাই আছে, इनके नहीं आते নাই আছে। कम दिखे लोगों मारो जानो बहुत अमान हेलो लोला क्या बोल रहे हैं तब बोली के देखली रे? নাই দেখি দাদা, ऐसा नाटक में क्या কথা बोली ना देखो ना बोले रे নাই দেখি। ওদিকে দেখো না, যাও। इनके नहीं आते নাই আছে। है भाई जा चलो तर बोली के देखली राव राव खुदा के तो पानी से कोना माने छे जाय खुदा जन बोली रे होली देनो खाई बोले নাই আছে রে ভাই, ধরে ए भैया देनो का खुदा ना बोले तो बौमा के देखली নাই দেখি রে বাপ। मिठा কথা বলি না বাপ নিজের সাথে তো নিজের বেটার জন্য পর বেটা বউ লুকারে টাকা দে বাপ বলে ছি ছি বাপ রে, বহুত করতে বউ বয় বাবা রে এই বউ বড় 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 পরকারও পাবো নাই বড় বাজার মার্কেটও পাবো নাই পুরুলিয়ার বাজারও পাবো নাই বহুত করতে বউ বয় বা এই জন্য তেল আমি নাম দিয়েছি বউ রে আমার ঘরে শুধু শুধু টানা পোনা আছে তার কাছে পায়ে মরে যাবে বা আমি বউ ছাড়া বাঁচবো নাই রে আমার কেনা দশা হেলে গো। রাম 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 এ লোকের ভিড়ে এ বহুটি কোদে গেলি গো, যেন ভাই দাদারা বলে দেয় আমার আমি কোদে গেলি গো, এই কোদে গেলি গো, আমি কোদে গেলি গো, কাকিয়া, কোদে গেলি গো, যেন ভাই দাদারা বলে দেয় আমার কেনা দশা হেলে গো, লোকের ভিড়ে বহুটি কোদে গেলি গো। ইনশাআল্লাহ মারি বাপের কিরা বহুরা দেখিয়া বসে কেন না হবে ভাই দাদা ইনশাআল্লাহ পুরো হতে বলছে বহু পাই সেই জন্য তো বহুরা দেখিলে এ বাবা এই তো বাবু দরগার দিকে যাচ্ছে আমার মনে হয় এই বহুরা দেখলে ইনশাআল্লাহ না হয় বহু জন্য জড়ি গাছে না টাকাই সারা মরি দে আমার বিশ্বাস হচ্ছে না ইনশাআল্লাহ মরতেও পারে ওই তো দেখতে যাবো বহু যা বলিবে তাই করে সালাই বলি বলি দাদা রে এ দাদা বলি কোন দিকে হবে রে? এই দিকে রে কোন দিকে রে? উঠ কে নাই তো পেছন দিকে রে কোন রে? উঠ কে নাই তো পেছন দিকে রে ওই খুঁজে পাচ্ছি রে। রাম বাবা হে তোর পেছন দিকে রে কোথায় রে? এই দিকে রে চলো কোন দিকে? চলো আগে দিকে যে বসে পেছন দিকে। ইশালা দরকার বটি রে কি বলছি বলতে আর বল। বলি কিসের রকম পকলে দেখি খুঁজছি তোর বৌদি কি নাই পাচ্ছি রে? নাই পাচ্ছি নাই পাচ্ছি। মনে আছে ভাই ফাঁকি দিয়েছি কবে রে? কবে রে? আমার বাপজার সম্পত্তি যেগুলা ছিল ঘর দুয়ার গেলে আমার আমাকে ভিখারির মতন করে রাখিয়েছিল হোটেলে কাজ করে বলছি হ্যাঁ গাড়ি ঘোড়া গেলে রেখেছি তুই কোনো সম্পত্তির ভাগ দিয়েছি দিব বলো। ইটবানির যা কিছু আছে সকল দিতে ভাগ দিবি তো দিব বলছিল। আজ এক বড় বড় সবার কাছে বলছি না হ্যাঁ বলছি দিব। সবাই শুনলে না হয়ে অনা করেননি। ইটবানি সব ভাগ দিব বলছে দিব দিব। জমি জায়গা সব দিব। ঘর দুয়ার ওটাও দিব। মোটর সাইকেলটা ওটাও দিব রে ভাই। তারটা সব দিব। আচ্ছা ইটবান দেখতে তো বিয়া করেছি তাহলে বহুটার ভাগ দিবি এই বউটার ভাগ হবে নাই। এই দেখ আমি জানি যে যাবো দিবে কিনা এত লোকের সামনে বলছে কোনো দিবে কিনা সব সব ভাগ পাবি, বহুটার ভাগ পাবি রে ভাই। ভাই বল দেখি ভাই দাদা ইজমাইল দেখলে তো ছানাপোনা হয়েছে ছানাপোনা ভাগ দিবি দিব না হয় একটা। একটা মানে আমি জানছি তুই পিটিতে ভাগ দিবি বড় চালাক বলিস তুই তারটা বল দেখি তো ছানাটা ভাগ দিবি তাহলে বহুটার ভাগ দিতে হবে না হবে নাই অন্য কোনো বল তুই। এই কি বলি
জায়গায় ভাগ দিবি তো দিব রে আই বৌদি কোথায় দেখা দিবে অন্তত ওদিকে না রে লোকের বউকে মারি মোরাবে খাবে কোথা থেকে মরবি দাও বহুরা দেখতে পারে এদিকে আয় ওই কমিশন অফিসার করিস তাই তো এদিকে আয় অন্তত তোর কর এইদিকে আয় চার বর্গ এইদিকে আয় আয় দেখ তুই মদ খাতে গেছিস আর আগে বৌদি ঘুম হয়ে আপনি হারিয়ে গেল সব ফুসুর পাশে কিছু গল্প করতে যায় বলিস হে মায় আমার গো তুই মিলে আসলি মা তোকে যখন আমি মদ খাই আসে দেখতে নাই পানি গোটা বড় মুগরুল মেলা কাটে আমি কেবা কুকুরের মতন খুলতে আসিলি ভাই আমার গো বলি তুই মদ খাইছি গো বাড়াইছি গো তুই থানা নাই পাচ্ছি তোর দিকে পুলিশ তোর খাবো গো এত লোকের সামনে বহু টাকা মাই বলে ঢোকা দিচ্ছিস এই কাকা খুঁড়া গিয়ে কাকি যেতে গিয়ে দেখলে বলিয়া খাই দেখবো ওকে মাই বলা লোক কাছে ঢুকেছে লাদুলি যেটুকু হলো আছে এদের এই জন্য বলে মাতালে কথা পাতালে কথা মাতাল কাকে কখন কি বলে ফেলবে বলা বড় দায় দেখো মা বহিরে তোরাকে বলছি বাচ্চারা যদি আমার মতন মাতাল স্বামী কারো ঢুকিয়েছে মা আমার গো তিনটা খেয়াল মনে রাখবে মা যদি মাতাল স্বামীর সঙ্গে ঘর কন্যা করে খাবে তো এই মাতাল স্বামীর পাল্লাই পড়ে কোনোদিন মেলা দেখতে কোনোদিন হাট বাজার আর কোনোদিন বাজার শহরকে যাচ্ছি না মা এই কামানের যদি পয়সা পাতি নাই থাকে এক গ্লাস মদে বহু জনকে ঢুকাই দিবে যাদের কাছে মনটাই হলো আপন বহু হইল পর মনে রাখবে আমি আর নাহি মেলা গো চুপ চুপ বলিস শোনো মাতালদের গুণাগুণটা আমি আর নাহি মেলা গো এই মদের তালে বাবু আর বাপ হয়েছে বাড়ি হয়ে তাকে বস করে একা ঢোকাই নেই না মদ খাতে চলে গেলে কামাতে আমি আর নাহি মেলা গো এই মদের তালে বাবু আর বাপ ভাসি গেল ওই ভাবি গেল ওই ভাবি গেল গো দিদিরা ওই ভাবি গেল আমি আর আসলাম মেলা গো এই মদের তালে বাবু আর